ওকে, তো এই প্লটারের সমস্যা হইল হার্ড ডিস্ক এরর আসে। তো আমরা ফরম্যাটের বোর্ডটা বের করব, বের করার পর ফরম্যাটের বোর্ডটা সাইডে রাখবো। হার্ড ডিস্কটা খুলে রাখো তো। হার্ড ডিস্কটা খুলবে আর আমরা একটা এসএসডি লাগাবো হার্ড ডিস্কের পরিবর্তে। গিগাবাইটের 256 জিবি, একদম অস্থির। ব্র্যান্ড নিউ, 3 বছরের ওয়ারেন্টি দিছে রে। ওকে, হার্ড ডিস্ক খোলা হয়েছে হয়েছে। ওকে, তো এখন আমরা হার্ড ডিস্কের এই জায়গায় এসএসডিটা আস্তে করে সেট করে দিব। এলো, এখন উল্টা পাশে একটা নাট দিব। নাট গেল কই? এসএসডিতে একটা নাটই যথেষ্ট, এমনিতেই তো লো ওয়েট কম। এই হার্ড ডিস্ক চেঞ্জ করে এসএসডি দিলাম। ফরম্যাটের বোর্ডটা যথাস্থানে বসাই দিব। পাওয়ার অন। আগে ছিল আমাদের এইটা, এই হার্ড ডিস্ক ছিল, চেঞ্জ করে আমরা এসএসডি লাগাইলাম। তো ডিসপ্লে কোথায়? ডিসপ্লে, ওকে। 12 seconds later.